ওফ, গাড়িটা অনেক ভারী। এই ফকিন্নি, দেখ আমার কাছে কত দামি গরু, তোর কাছে এগুলো আছে? ফকিন্নি কোথাকার, হা হা হা। দাঁড়া, তুই আমাকে এভাবে অপমান করলি? বন্ধুরা, আমি গরু ছাগলদের অনেক ভালোবাসি, কিন্তু আমার গরু ছাগল পালার মতো কোনো জায়গা নেই, তাই আমি গরু পালতে পারি না। কিন্তু তাই বলে তো আমি সবার অপমান সহ্য করব না। বন্ধুরা, তাই আজকে আমি কাঠ দিয়ে গরু বানাবো আর মদনার অপমানের বদলা নিব। কিন্তু আমি কিভাবে গরুটি বানালাম সেটি দেখার আগে তোমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় একদিকে বাবা মা এবং একদিকে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, তাহলে তুমি কাকে বেছে নিবে? তোমার উত্তর যদি আমার মতোই বাবা মা হয়ে থাকে, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর তোমাদের কাছে যদি গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বেশি দামি হয়ে থাকে, তাহলে ভিডিওতে লাইক বা সাবস্ক্রাইব কোনোটি করার দরকার নেই। এই তো আমার গরুর মুখটা লাগিয়ে নি, তাহলে সব হয়ে যাবে। এই তো আমার গরুটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আহা কি মজা, আমারও এখন একটা গরু আছে।